আমরা প্রায়শই আমাদের আশেপাশে বিভিন্ন কাঠকুড়ালি বা কাঠঠোকরাকে গাছগুলোতে ঠুকরে ঠুকরে অনেকটা এইভাবেই ছিদ্র করতে দেখি। অনেক সময় নিজেদের বাসা তৈরির জন্য তারা গাছে বড় ছিদ্র করে, আবার কখনো কখনো গাছের বাকলগুলোকে ঠুকরে উঠিয়ে সেখানে লুকিয়ে থাকা ছোট পোকা বা পিঁপড়ে জাতীয় ছোট প্রাণীকে খাবার হিসেবে গ্রহণ করে। এই যে দেখুন কি সুন্দর করে পেয়ারা গাছের বাকলগুলো উঠিয়ে সে তার খাবারের খোঁজ করছে। একটু লক্ষ্য করে দেখুন, এই যে গাছের বাকলগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে কী অবস্থা করেছে। মনে হচ্ছে যেন কোনো খুজলি পাঁচড়া বা গোটা হয়েছে এবং পেকে ফেটে গেছে, গাছের গায়ে গর্ত হয়ে গেছে।